হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন গাইস। তো গাইস, আজকে অনেকদিন পরে আপনাদের আবার স্বাগতম আমাদের এই চ্যানেল খুলনা পেটস ব্লগে। তো গাইস, আজকে আমি আপনাদের কোনো পাখির আপডেট আমি লাস্ট 2টা ভিডিওতে দিচ্ছি না। তো গাইস, ইনশাল্লাহ আমি সামনের ভিডিওতে পাখির আপডেটস দিব এবং এছাড়া আমি কিছু নতুন পেটস আনবো এবং সেটারও আমি ইনশাল্লাহ ভ্লগ দেওয়ার চেষ্টা করব। আরেকটা কথা গাইস, আমার এই যেহেতু দেখতেছেন অনেক গরম, তো আমি সিলিং ফ্যানটা উপরে ফ্যানটা চালাতে পারতেছি না। যদি আমি ফ্যানটা চালাই তাহলে অনেক নয়েজ আসবে মাইকে। আরেকটা কথা গাইছে, এই মাইকটা আমি নতুন কিনছি এবং এখন থেকে এই মাইকেই আমার সব ভিডিওগুলো রেকর্ড হবে সাউন্ড। এবং আমি লাস্ট যে ভিডিওটা, মানে একটা লফটের, মানে কারো বাসায় গিয়ে তো ওইভাবে কথা বলাটা রুড মনে হয়। এই জন্য আমি এই মাইক থেকে বাসায় এসে আমি ভয়েস ওভার দিছিলাম। তো আপনাদের আশা করি ভালো লাগছে। আরেকটা কথা গাইছে, এখন যেহেতু অনেক গরম পড়তেছে তো আমি এই ফ্যানটা চালাচ্ছি, হালকা খুবই হালকা নয়েজ পাবেন। এই জন্য সরি বলতে চাচ্ছি যে খুবই হালকা নয়েজ পাওয়ার জন্য। গরম তো এই জন্য আমি এই ফ্যানটা চালাচ্ছি। চালিয়ে তারপর আপনাদের বলতেছি কি টপিক আজকের ভিডিওটা হবে। তো ফ্যানটা চালানো হয়ে গেছে, এখন আমি আপনাদের বলি কি টপিকে ভিডিওটা হতে যাচ্ছে। এই ভিডিওটা হবে হচ্ছে আমাদের আমার আগের যে চ্যানেল ছিল, আপনারা জানেন, যারা আগের চ্যানেলে ভিডিও তারা হয়তো বা জানেন যে খুলনা পিজিওর নামে আমার একটা চ্যানেল ছিল। যে চ্যানেলে আমি একটা ভিডিও বানাইছিলাম কবুতরের বাচ্চাকে কীভাবে হ্যান্ডফিড করাতে হয় এবং কীভাবে হ্যান্ডফিডিংয়ের খাবারটা বানাতে হয়। কিন্তু সেই চ্যানেলটাই ডিলিট হয়ে গেছে। এই কারণে আপনারা যারা আগের ভিউয়ার তারা হয়তো বা দেখছেন, কিন্তু নতুন যে ভিউয়াররা আছে তারা হয়তো বা এই বিষয়ে কিছু দেখে না এবং জানে না যে কীভাবে বানাতে হয়। বা আমি দিই না এই চ্যানেলে এখন পর্যন্ত এরকম কোনো ইনফরমেটিভ ভিডিও। তো সেই জন্য আমি আজকে এই বিষয়টা নিয়েই বলবো যে কীভাবে কবুতরের বাচ্চা বা পাখির বাচ্চার জন্য হ্যান্ড ফিডিং তৈরি করতে হয়। আমি খাওয়াই দেখাতে পারবো না, কারণ আমার কাছে বর্তমানে কোনো কবুতরের বাচ্চা নাই, পাখির বাচ্চাও নাই, কোনো কিছুই নাই। এখন আমার কাছে শুধুমাত্র একটা বেঙ্গলি ফিঞ্চ আছে। কারণ আমার এক্সাম আসতেছে, আমার আম্মু বলছে যে পেটস বেশি রাখা যাবে না, মানে এক্সাম শেষ হলে ধীরে ধীরে পেটস বাড়াবো। কিন্তু বর্তমানে আমার কাছে একটা বেঙ্গলি ফিঞ্চ আছে, আর কিছু নাই। সেই জন্য আমি শুধু দেখাবো যে কীভাবে বানাতে হয়, কিন্তু আপনাদের ওইভাবে বোঝাতে পারবো না। আগে আমি দেখাইছিলাম যে মানে মোটামুটি যে ঠেক চলে এরকম একটা, কিন্তু এবার আমি একদম প্রফেশনাল বানিয়ে আপনাদের দেখাবো। তো আপনারা দেখেন এবং আপনারা বলবেন যে আপনাদের কেমন লাগছে। এবং তো গাইস, আপনারা আমার সামনে কিছু ইনগ্রিডিয়েন্টস দেখতে পাচ্ছেন, এবং একটা খালি বাটি এবং একটা হামানদিস্তা বা ছোট, মানে মশলা কোটার জিনিস দেখতে পাচ্ছেন। এইসবের মাধ্যমেই মূলত বানাতে হয় হ্যান্ড ফিডিংয়ের খাবারটা। প্রফেশনাল খাবার বানাতে হলে আপনাকে ডাল এবং গম এইসব ভাঙ্গায় তারপরে আপনাদের বানাতে হবে। কিন্তু আমি ঘরোয়া পদ্ধতিতে ঘরে বসে কীভাবে আপনারা বানাতে পারবেন সেটা আমি আপনাদের দেখাবো। সর্বপ্রথমে আমার কাছে আছে মেইন ইনগ্রিডিয়েন্ট, যেটার মাধ্যমে মূলত আসলে খাবারটা তৈরি হয়। এইটা এই জিনিসটা কি, এটা হচ্ছে গাইস বেসন, ঠিক আছে। নর্মাল যে ডালের, মানে ছোলার ডালের যে বেসনটা হয় এটা হচ্ছে সেই বেসন, যে বিভিন্ন ভাজা পোড়ায় কোটিং করে বানাতে হয়, ওইদিকে আমি যাচ্ছি না। এরপরে আছে আটা বা ময়দা, ঠিক আছে, যেটাই বলেন, আটা বা ময়দা আছে। আর একটু হলুদ আছে, এই হলুদটা কী হয় যে গায়ের শক্তিটা বাড়ায় এবং এবং এই জিনিসটার কালারটা একটু সুন্দর হয়। আর আছে একটা বিস্কিটের প্যাকেট, ঠিক আছে। বিস্কিটের প্যাকেটের মাধ্যমে কী হবে, বিস্কিটে অনেক ধরনের, মানে যে কিছু নিউট্রিয়েন্টস থাকে যেগুলো এর মধ্যে থাকে না এবং এগুলোর দ্বারা পূরণ করা সম্ভব না, সেই নিউট্রিয়েন্টসগুলো এই বিস্কিটে থাকে। এবং বিস্কিটের ভিতর দিয়ে এই নিউট্রিয়েন্টসগুলো মানে বাচ্চারা পায় আর কি। এই জিনিসটা ওই হামানদিস্তাটা আমি আনছি বিস্কিট গুঁড়ো করার জন্য। আর এই বাটির ভিতরে আমি আপনাদের বানায় দেখাবো যে কীভাবে জিনিসটাকে বানাতে হয় এবং মিক্স করে দেবো, ঠিক আছে গাইস। এবং আমি সব কিছু প্রথমে সাইডে সরাই। প্রথমে আমি বিস্কিটটা গুঁড়ো করবো, আপনারা সেটা দেখেন। বিস্কিটটা গুঁড়ো করার পরে তারপরে গিয়ে আমি হচ্ছে অন্যান্য কাজগুলো করব। ঠিক আছে গাইজ, একটা সমস্যা আছে গাইজ। এই যে ফোনটা দিয়ে আমি রেকর্ড করতেছি, এই ফোনটায় টাইম ল্যাপস মুড নাই, ঠিক আছে। টাইম ল্যাপস মুড না থাকার কারণে একটা সমস্যা হয়েছে। টাইম ল্যাপস মুড থাকলে আপনারা দ্রুত করে আমি বিস্কিটটা ভাঙবো সেটা আপনারা দেখে ফেলবেন।
কিন্তু টাইমলেস মোড নাই, এই জন্য আপনারা একটু সময় সাপেক্ষ ভিডিওটা হবে, আপনারা একটু দয়া করে দেখেন। আমি বিস্কিটটা আগে ছিঁড়ি, ঠিক আছে? দেখে যে অনেক শক্ত দাব দিয়ে ফিরতে হয়েছে। এই দেখেন বিস্কিটটা আমি খুলে ফেলছি। তো এই যে জিনিসগুলো এখানে আছে, যে যতটুক আছে সেই হিসেবে আমার 2টা বিস্কিট দরকার। এখানে দেখেন আমি 2টা বিস্কিট নিয়ে নিচ্ছি, 2টা বিস্কিট আমি নিয়েছি। এখন 2 বিস্কিটটাকে আমি এখানে দিয়ে দিচ্ছি। আর এবার আমাকে সুন্দর করে এটাকে গুঁড়ো করতে হবে, একদম পাউডার করতে হবে, ঠিক আছে? সুন্দর করে আমি এটাকে পাউডার করি। টাইমলেস মোড না থাকার কারণে আপনারা তাড়াতাড়ি দেখতে পারবেন না, এই কারণে ভিডিওটা অফ করি, পাউডার করে আপনারা গাইস আমরা বিস্কিট 2টাকে একদম ফাইন পাউডার করে ফেলছি। আমাদের একটু দেখাই, দেখেন এই দেখেন একদম সুন্দর করে পাউডার করে ফেলছি। একটু অন্ধকার দেখা যাবে, আমি ফ্ল্যাশটা অন করতে ভুলে গেছি গাইস। তো বুঝতেও তো পারছেন যে আমি পাউডার করে ফেলছি সুন্দর করে। মানে আমি এই বাটিটার ভিতরে সবগুলোকে ঢালবো, তার জন্য আমি একটু কাঁচা গাইনি, এটাকে আগে সরাই, একটু নয় যাবে। আমি আস্তে আস্তে সবগুলোকে সুন্দর করে ঢেলে দিই। এই যে বিস্কিটের সব পাউডার আসতেছে এর ভিতর থেকে। ঠিক আছে, সব বিস্কিটের পাউডার অল্প একটু বাকি আছে। এই দেখুন আমি সবটুকু ঢেলে দিছি, বিস্কিটের সব পাউডারের ভিতর চলে গেছে। এই দেখেন বিস্কিটের পাউডার, ঠিক আছে? আচ্ছা বিস্কিটের পাউডার দেখতে, বিস্কিটের পাউডার দেখা যাচ্ছে। এবার আমি একে একে সবগুলোকে নিয়ে আসি। আপনাদের রেশিওটা এইভাবে রাখতে হবে যে যদি বেসন আপনার 2 চামচ দেন, আপনার ময়দা দিতে হবে 1.5 চামচ, ঠিক আছে? এইভাবে আপনাদের রেশিওটা রাখতে হবে। তুমি সেভাবেই করি। বেসনটা আমি 2 চামচ দিচ্ছি, এই যে 1 চামচ, আর 1 চামচ দিই। এটা একটু কম হয়ে গেছে, আর একটু দিতে হবে। তো গাইস এখানে 2 চামচ আছে টোটাল, এটা পুরাই দিয়ে দিই, ঠিক আছে? এটা আমি দিয়ে দিলাম। এইবার এটাকে আটা দিতে হবে, ঠিক আছে? আটা বা ময়দা, ময়দা দিতে হবে 1.5 চামচ, ঠিক আছে? ভরা ভরা 1.5 চামচ। এই দিলাম, এই যে 1 চামচ আসলো, এই যে গেল 1 চামচ। আর অর্ধেক চামচ দিতে হবে, এইটুকু, ঠিক আছে? আটা এবং বেসন আমাদের দেওয়া হয়ে গেছে, এটা সাইডে রাখি। এই হচ্ছে মূলত সব কিছু দেওয়া হয়েছে। তারপরে এবার যে হলুদটা আছে, এই হলুদটা আমি মোটামুটি মেপেই নিয়ে আসছি যে 2 চামচ এবং 1.5 চামচের জন্য একদম ঠিক আছে। তারপর আমি একটু কমই দেবো, বেশি হলুদ দেওয়াটা উচিত হবে না। এইটুকু রেখে বাকিটুকু দিয়ে দিচ্ছি, ঠিক আছে? অল্প একটু রাখছি, এখানে রেখে দিই আমি। কাগজটাকে গাছ সরাই রাখি আমি, ঠিক আছে? কারণ এগুলো ঘরের ভিতরে রাখলে ঘর নোংরা হয়। মানে আমি আস্তে আস্তে মিক্স করি এটাকে, সমস্ত কিছু যা যা আছে এখানে সবগুলোকে আমি এখন মিক্স করব, সুন্দর করে মিক্স করব, ঠিক আছে? এই যে দেখেন মিক্স করতেছি, সুন্দর করে জিনিসটাকে মিক্স করে ফেলছি। বিস্কিটের গুঁড়ার কারণে জিনিসটা অনেকটা রিচ হবে এবং মানে পেট অনেক বেশিক্ষণ ভরা থাকবে। কবুতরের বাচ্চারা কিন্তু খুবই তাড়াতাড়ি হজম হয়ে যায় এবং পেট মানে খালি হয়ে যায়, 2 ঘন্টা পর পরে খাওয়ানো লাগে। কিন্তু বিস্কিটটা দেওয়ার কারণে পেটে হজম অনেক সময় ধরে পেটের ভিতরে থাকবে জিনিসটা, এবং হজম আপনারা মনে করেন অনেক সময় থাকা মানে হজম ভালো হবে না, কিন্তু হজমটাও খুবই ভালো হবে, কিন্তু খাবারটা ওর জন্য অনেক মানে পুষ্টিকর হবে জিনিসটা বিস্কিট। এবং অনেকে তো শুধুমাত্র বিস্কিটে গুঁড়ো খাওয়ায় কবুতরের বাচ্চা বড় করে ফেলে, কিন্তু শুধুমাত্র বিস্কিটে গুঁড়ো খাওয়ালেও সমস্যা, ঠিক আছে? গাইস আপনারা হয়তো বা বুঝতে পারছেন না, আমি ফ্ল্যাশটা অন করে আপনাদের আবার দেখাই। তো গাইস ফ্ল্যাশ আমি অন করে ফেলছি। এবার দেখেন, খেয়াল করে দেখেন, একটু ফোকাসে নিয়ে আসি। এবার দেখেন এরকম একটা কালার আসছে, পাউডার হালকা ব্রাউন ব্রাউন টাইপের কালার আসছে। এখন আমি আপনাদের দেখাই যে এই পাউডারটাকে আমি একটু হ্যান্ড ফিট তৈরি করে দেখাই। আপনারা যখন দিবেন অবশ্যই আপনারা গরম পানি দিয়ে এই কাজটা করবেন। গরম পানি দেওয়ার কারণে কী হবে, জিনিসটা অনেক, আমি একটু উপরে উঠাইলাম ক্যামেরাটাকে যাতে বোঝানো যায়। এই দেখেন এরকম কিছুটা
আপনারা যখন হেমফিট বানাবেন অবশ্যই গরম পানি দিয়ে বানাবেন, কিন্তু ডেমোর জন্য আমি আপনাদের নর্মাল পানি দিয়ে বানিয়ে দেখাচ্ছি। আমি এই বাটিটা খালি আছে, এর ভিতরে আমি বানাই, তার জন্য আমাকে পানি নিতে হবে। আমি গ্যাস এইটুকু পানি নিচ্ছি। এর ভিতরে আমাকে টোটাল মোটামুটি এই যে 2 চামচের একটু কম কম আমি দিচ্ছি, আর একটু দিয়ে দিই। ঠিক আছে, এইভাবে এরপর আপনাকে আস্তে আস্তে করে মিক্স করতে হবে এটাকে। প্রথমে একটু বলের টাইপের ফর্ম হবে, তারপরে যখন আস্তে আস্তে আপনারা মিক্স করতে থাকবেন, মিক্স করতে করতে এটা ঘন একটা লিকুইড তৈরি হয়ে যাবে, তখন সেটা আপনারা খাওয়াতে পারবেন। আর একটু পানি দিই, তাতে কী হবে জিনিসটা একটু মানে পাতলা হবে, এবং বাচ্চাটা মানে আমার কাছে তো নাই কোনো পাখির বাচ্চা বা কবুতরের বাচ্চা, কিন্তু একটু হালকা করে দিলে তখন কবুতরের বাচ্চা বা পাখির বাচ্চাটা ভালো করে খেতে পারে, এবং সিরিঞ্জের ভিতরে আটকাবে না যদি আমি একটু হালকা করে দিই। এবং বেসনের যতগুলা বল এবং দানা তৈরি হয় সেগুলোকে ভেঙে দিতে হবে সুন্দর করে, এইভাবে। ঠিক আছে, সুন্দর করে ভেঙে দিতে হবে। এটা কিন্তু ওই যে ভাজা করার উপরে কোটিং করা বেসনের লেপই মনে হচ্ছে, কিন্তু এটা কিন্তু ভুল করেও কেউ খাবেন না। আর খাওয়া যাবে, এটা নিয়ে সমস্যা নেই, খেতে পারবেন, ওটা নিয়ে কোনো সমস্যা নেই যে খেতে পারবেন না। কিন্তু এটা যদি আপনার কাঁচা খেয়ে ফেলেন তাহলে কিন্তু সমস্যা। এই জিনিসই যদি ভাজা করার উপরে কোট করে বানান তাহলে কিন্তু খেতে পারবেন, কিন্তু এইভাবে খেয়ে ফেললে কিন্তু সমস্যা। এটা হচ্ছে পাখিদের জন্য অর্গানিক একটা খাবার হয়ে গেছে। বিস্কিটটাও শুধুমাত্র একটু মানে একটু অন্যরকম খাবার হয়েছে, কিন্তু বিস্কিটটা কোনো সমস্যা করবে না, বরং তাদের হেলথ ভালো রাখবে এবং পুষ্টি বেশি দিবে। বিস্কিটের কারণে জিনিসটা অনেক ভালো হবে পাখিদের জন্য। তো আপনি যদি কাঁচা খেয়ে ফেলেন আপনার কিন্তু সমস্যা। ঠিক আছে, এইরকম আপনার কনসিস্টেন্সি থাকতে হবে যাতে সিরিঞ্জের ভিতরে সুন্দরভাবে এটা থাকতে পারে। এবং তো গাইস এরকমই ভাবে বানাতে হয়। এবং আপনার 5 টাকা দামের যে বিস্কিট, সেটার ভিতরে এনার্জি প্লাস দিলে সব থেকে বেশি ভালো হয়, সর্বোত্তম হচ্ছে এনার্জি প্লাস। কিন্তু আপনি এনার্জি প্লাস যদি না পান অন্যান্য বিস্কিট দিতে পারেন, কিন্তু আপনারা কোনো সল্টেজ বিস্কিট বা এরকম কিছু দিবেন না, বা কোনো বেকারি বিস্কিটও ভুল করে দিবেন না। আপনাদের অবশ্যই যদি এনার্জি বিস্কিট না পান তাহলে আপনারা কোনো ডাইজেস্টিভ বিস্কিট দিতে পারেন, সেটা সব থেকে ভালো হয়, এনার্জি বিস্কিটের থেকেও ভালো হয়। ঠিক আছে গাইস, এই ছিল মূলত আজকের আমাদের ভিডিও। এই ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি যে কীভাবে কবুতর অথবা পাখির বাচ্চার জন্য আপনারা হ্যান্ড ফিডিং তৈরি করতে পারেন, এবং কতটুকু কনসিস্টেন্সি রাখলে সেটা আপনারা পাখিকে খাওয়াতে পারবেন অথবা কবুতরের বাচ্চাকে খাওয়াতে পারবেন এবং সিরিজেও আটকাবে না। এবং আমি আপনাকে আরেকবার দেখাই, এটা হচ্ছে গাইস পাউডার। ঠিক আছে, এর ভিতরে মিক্স আছে অনেক কিছু, যেগুলো মিক্স আছে আপনারা ভিডিওতে দেখবেন। এটা হচ্ছে মূলত পাউডার, এবং এটা গোলানোর পরে এটা এরকম হবে, অনেকটা সেরেলাকের মতো। সেরেলাক তো এখন অতটা পাওয়া যায় না, এই দেখেন এরকম হবে কিছুটা। ঠিক আছে, হলুদ রঙের হবে, তার হলুদ দেওয়ার কারণে একটু কালারটা চেঞ্জ হয়ে যায়। তো গাইস, আজকের আমাদের ভিডিওটা যদি আপনাদের একটু উপকারে আসে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, এবং কমেন্টে জানাবেন যে ভিডিওটি আপনাদের কেমন লাগলো। তো গাইস, এই ছিল আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা অ্যান্ড বাই।